আসসালামু আলাইকুম বন্ধুরা। নিশ্চয়ই আপনারা এই ধরনের মাল্টি সকেট ব্যবহার করে থাকবেন এবং অনেকের বাড়িতে এই ধরনের মাল্টি সকেট পরিত্যক্ত অবস্থায় নষ্ট হয়ে পড়ে আছে। তো মাল্টি সকেট বিভিন্ন ক্যাটাগরির বা বিভিন্ন মডেলের হয়ে থাকে। কিছু মাল্টি সকেট একটু নিম্নমানের এবং কিছু মাল্টি সকেট হেভি মানের হয়ে থাকে। তো মাল্টি সকেটগুলো আসলে একটি প্লাগের সহিত সাপ্লাই কেবল জুড়ে কিছু সকেট সংযোগ করা থাকে এবং এই সকেটগুলি ব্যবহার করে মাল্টিপলভাবে কিছু লোড ব্যবহার করা যায়। তো এই ধরনের মাল্টি সকেটে মূলত হেভি মানের লোড ব্যবহার করা যায় না, বিশেষ করে কম্পিউটার বা রাইস কুকার এই জাতীয় লোড ব্যবহার করা যায় না। কিছু কিছু মোবাইল চার্জার এবং দুই একটি টেবিল ফ্যান ব্যবহার করা যায়। তো এই মাল্টি সকেটগুলো আসলে রিপেয়ারযোগ্য এবং প্রায়শই নষ্ট হয়ে যায়। তো দেখেন আমি সিরিজ কর্ড বা সিরিজ ল্যাম্প দিয়ে চেক করছি যে মাল্টি সকেটগুলো আসলে ভালো আছে কিনা। তো দেখেন এই সকেটটি ভালো আছে, আমি শর্ট করে দেখছি এবং উপরের সকেটটি জ্বলছে না, লাইট যে সিরিজ লাইট জ্বলছে না, সিরিজ ল্যাম্প। তো দেখেন দুইও সাইডে আমার ফেজ দেখাচ্ছে টেস্টারে এবং দুইও সাইডে ফেজ দেখানোর অর্থ হচ্ছে নিউট্রাল ফেল করেছে, অর্থাৎ নিউট্রাল মিস হয়েছে, কোথার থেকে নিউট্রাল কাট হয়ে গেছে। তো আমরা এই মাল্টি সকেটটি খুলবো তার আগে এই যে হরিজেন্টাল যে মাল্টি সকেট রয়েছে এই মাল্টি সকেটটি রিপেয়ার করার চেষ্টা করব। এখানে প্রথম সারির 3টি 2 পিন প্লাগ ভালো আছে এবং পরপর যে 3 পিন প্লাগগুলো রয়েছে তা নষ্ট হয়ে গেছে। তো দেখেন পুরে এখানে দাগ হয়ে গেছে। তো কোথায় সমস্যা হয়েছে তা দেখার জন্য আমি খুলে নিয়েছি এর যে ব্যাক পার্ট রয়েছে তা, এবং খেয়াল করেন এই যে ক্যাবেলটি রয়েছে এই ক্যাবেলটি এখানে পুড়ে গেছে, এই যে এখানে। তো এটা যদি ফেজ হয় এবং এটা যদি নিউট্রাল হয় তাহলে এই ক্যাবেলটি এর উপরে থাকার ফলে যেহেতু হয়তো বা হিট হয়ে গেছে এবং কোনোভাবে এটি ব্যাক পার্টের সাথে লেগে শক্তভাবে লেগে এখানে গলে গেছে এবং শর্ট হয়ে যাওয়ার কারণে ক্যাবেলটি পুড়ে ডিসকানেক্ট হয়ে গেছে। এবং এই যে মাল্টি সকেটের যে পোর্টগুলো দেখছেন বা কানেক্টারগুলো দেখছেন এগুলো মূলত টিনের এবং এর যে সাইডে যে বেস রয়েছে, সাইডে যে কভার, এগুলো আসলে সিরামিকের। তো এখান থেকে মূলত ক্যাবেল পুড়ে ডিসকানেক্ট হয়ে গেছে। এ কারণে প্রথম 3টি যে 2 পিন প্লাগ রয়েছে এই 3টি 2 পিন প্লাগ শর্ট করলে সিরিজ ল্যাম্প জ্বলছে, অর্থাৎ এই 3টি 2 পিন প্লাগ ঠিক আছে। এবং পরবর্তী প্লাগগুলো এখান থেকে যেহেতু ক্যাবেল ছিঁড়ে গেছে পরের কানেকশনগুলো আর সংযোগ করা সম্ভব হয়নি। এই 3টি প্লাগ ঠিক আছে প্রথম সিরিয়ালের। এই যে এখান থেকে 1 2 3 এই 3টি প্লাগ ঠিক আছে এবং এখান থেকে যেহেতু কেটে ডিসকানেক্ট হয়ে গেছে, এখান থেকে পুড়ে গেছে। তো ডিসকানেক্ট হয়ে যাওয়ার ফলে এখানে হয়তো ফেজ অথবা নিউট্রাল এখানে ফেল হয়েছে। যদি আমি প্লাগ ঘুরিয়ে দিই ফেজ অথবা নিউট্রাল ঘুরে যাবে। তো ফেজ এবং নিউট্রাল যদি আমি না পাই একই সাথে তাহলে আসলে সার্কিট সম্পূর্ণ হবে না, আমার কোনো লোড চলবে না। তো এ কারণেই মূলত পরবর্তী যে 2 পিন এবং 3 পিন তা কাজ করছে। এখানে আমি একটি শর্ট ক্যাবেল ব্যবহার করে ঝালাই করে দিয়েছি এবং অ্যাম্পিয়ার টিউব দিয়ে কভার করে দিয়েছি। তো দেখেন এই ধরনের অ্যাম্পিয়ার টিউব ব্যবহার করেছি, কিন্তু এই যে মাল্টি সকেট এই সকেটের যে ক্যাবেলগুলো রয়েছে তা ফেজ এবং নিউট্রাল কাছাকাছি আসার একটি সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শর্ট ক্যাবেলগুলো খুব শর্ট করে দিয়েছে, একটি টার্মিনালের উপর থেকে আরেকটি টার্মিনাল চলে আসছে। তো আমি এবার একটু চেক করব সিরিজ সকেটে দিয়ে। তো দেখেন শর্ট করছি 4 নাম্বার যে আমার 2 পিন সকেট ঠিক আছে, 5 নাম্বারও ঠিক আছে এবং 3 পিন সকেটগুলো আমি শর্ট করছি। শর্ট করলে মূলত সিরিজ ল্যাম্প জ্বলবে। তো যেহেতু আমার সিরিজ ল্যাম্প প্রত্যেকটা জ্বলছে আমার সকেটটি ভালো হয়ে গেছে। তো ক্যাবেলটি গরম হয়ে মূলত এখানে পুড়ে গিয়েছিল, এ কারণে ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। যারা কম্পিউটার সহ হেভি মানের লোড চালাতে চান তারা এই ধরনের নর্মাল মাল্টি সকেট এড়িয়ে কম্বাইন্ড সকেট ব্যবহার করে মাল্টি সকেট তৈরি করে নিতে পারেন। তো আমি ভোল্টেজ চেক করছি, তো দেখেন আমার মিটারে ভোল্টেজ 225 শো করছে এবং এখানে একটি অ্যানালগ ভোল্ট মিটার দেওয়া আছে সেখানেও 225 শো করছে। তো আমরা আরেকটি যে মাল্টি সকেট রয়েছে তা খুলব। তো দেখেন এখানে কোনো স্ক্রু নেই, শুধুমাত্র লক রয়েছে, এই লকগুলো এক এক করে খুলে ফেলতে হবে। এবং এটা গোল, এর ভিতরে কিছু ক্যাবেল দেখা যাচ্ছে এবং ক্যাবেলগুলো এর কানেক্টারের সাথে ঝালাই করে সেট করা আছে। তো আমরা এটা খুলে ফেলবো, খুলে তারপরে সমস্যার সমাধান করব। 2টি 3 পিন সকেট চলছে না, তো সবগুলোই চলছে, শুধুমাত্র 2টি 3 পিন সকেটে আমরা পাওয়ার সাপ্লাই পাচ্ছি না, এ কারণে এটা খুলছি। তো সেখানেও আমি দেখছি যে এখানে ফেজ অথবা নিউট্রাল যে কোনো একটা সাইড আমার কেটে গেছে বা ছুটে গেছে।
বা পুড়ে গেছে, এইখানে যে লকগুলো রয়েছে এই লকগুলোর কারণে এই সকেটের যে গ্রুপ কাটা রয়েছে এখানে আটকে থাকে। তো হেভি মানের মাল্টি সকেট তৈরি করার জন্য কম্বাইন্ড সকেট ব্যবহার করতে পারেন। তো বিভিন্ন মানের কম্বাইন্ড সকেট মার্কেটে কিনতে পাওয়া যায়। ভালো মানের কম্বাইন্ড সকেট কিনে এবং গ্যাংতলা যেটা পাওয়া যায় বোর্ড, সেটা কিনে প্রয়োজন অনুযায়ী 3 গ্যাংতলা, 4 গ্যাংতলা অথবা 1 গ্যাংতলা কিনে আপনারা মাল্টি সকেট তৈরি করে নিতে পারেন। তো সেটা শুধুমাত্র হেভি মানের লোডের ক্ষেত্রে, বিশেষ করে কম্পিউটার বা রাইস কুকার বা ব্লেন্ডার চালানোর জন্য ওই ধরনের মাল্টি সকেট ব্যবহার করা যায়, যেটা কম্বাইন সকেট দিয়ে কম্বাইন সকেট ব্যবহার করে তৈরি করা হয়। তো দেখেন আমরা খুলে নিয়েছি, এর যে লকগুলো রয়েছে তা এই যে 2টি টার্মিনাল দেখা যাচ্ছে। তো প্রত্যেকটা টার্মিনালের সাথে এখানে প্যারালাল সংযোগ করা আছে। তো আমরা কি করব, প্রত্যেকটা টার্মিনাল চেক করব। তো দেখেন শর্ট করে দেখছি যে কোথাও মিস হয়েছে কিনা। এখানে 3টি টার্মিনালই ঠিক আছে এবং এই যে টার্মিনালটি দেখছেন এখানেও ঠিক আছে, কিন্তু পরের টার্মিনালটি শর্ট করলে আমার সিরিজ ল্যাম্প জ্বলছে না। তো এর কারণ এই যে দেখেন এখানে একটি ক্যাবেল মিসিং। তো একটি ক্যাবেল মিসিং হওয়ার কারণে মূলত এখানে ফেজ অথবা নিউট্রাল একটি মিসিং হবে। যেহেতু এটা মাল্টি সকেট এবং এর ক্যাবেলের অগ্রভাগে একটি প্লাগ রয়েছে, প্লাগটি যদি ঘুরে যায় তাহলে ফেজ অথবা নিউট্রাল ঘুরে যাবে। তো এই যে এখানে ফেজ আসছে, এই যে ফেজ আসছে কিন্তু নিউট্রাল আসেনি। এই নিউট্রালটা না আসার কারণ হচ্ছে এই যে ফেজ এখানেও আছে এবং এখানেও আছে। এর কারণ হচ্ছে একটি ইন্ডিকেটার রয়েছে, এই ইন্ডিকেটারের কারণে ফেজটি ঘুরে নিউট্রালের কাছে চলে গেছে, অর্থাৎ নিউট্রাল ফেল করেছে। এই কারণে এই নিউট্রালে আমার টেস্টার জ্বলছে। তো নিউট্রাল অংশে, নিউট্রাল টার্মিনালে টেস্টার যদি নিউট্রাল ফেল না হয় তাহলে কখনোই জ্বলার কথা না, টেস্টার শো করে না। তো এখানে ফেজ আছে, এখানে নিউট্রাল আছে, টেস্টার জ্বলছে না। এখানে ফেজ আছে, এখানে নিউট্রাল আছে। তো এইখান থেকে মূলত এইখানে একটি ক্যাবেল থাকার কথা ছিল, নিউট্রাল শর্ট করার কথা ছিল। এই নিউট্রালটি এখানে শর্ট করা নেই। এই যে নিউট্রালের যে ক্যাবেলটি এখানে পড়ে আছে, তো নিউট্রালের ক্যাবেলটি ছিঁড়ে ঠিক এখানেই জমা করা আছে বা পড়ে আছে এবং ক্যাবেলটি একটু খেয়াল করেন পুড়ে গেছে। তো ক্যাবেলটি পুড়ে নষ্ট হয়ে গেছে এবং ক্যাবেলটি এখান থেকে উধাও হয়ে ঠিক নিচে পড়ে আছে। এই কারণে মূলত এখানে 2টি সকেট কাজ করছে না, সাপ্লাই দিতে পারছে না। তো এখান থেকে আমরা একটি ক্যাবেল ব্যবহার করে, এই যে একটি ক্যাবেল দিয়ে আমরা একটু ঝালাই করে দেব, শুধুমাত্র নিউট্রালটা এখানে শর্ট করে দেব। তাহলে মূলত ফেজের জায়গায় ফেজ থাকবে এবং নিউট্রাল সাপ্লাই যখন পাবে তখন আর নিউট্রালের ওইখানে টেস্টার জ্বলবে না বা টেস্টার শো করবে না। তো টেস্টার কেন শো করে, আসলে ফেজ ঘুরে যখন ইন্ডিকেটার বা কোনো লোড ঘুরে নিউট্রালে চলে যায় তখন শো করে। এবং আমি মিটার ব্যবহার করেও দেখছি এখানে ভোল্টেজও ঠিক আছে। তো এই পর্যায়ে আমি এটা সেটিং করে দেবো। মূলত এই ক্যাবেলগুলো আপনি যদি ধরে ধরে যদি চেক করেন এবং যারা নতুন তারা হয়তো সাপ্লাই থাকা অবস্থায় অর্থাৎ 220 ভোল্টেজ থাকা অবস্থায় চেক করতে যাবেন না, তাহলে শক খাওয়ার একটি ভয় থাকে। তাহলে আপনারা মিটার ব্যবহার করতে পারেন কন্টিনিউটি দিয়ে, অথবা আপনারা ধরে ধরে চেক করতে পারেন, অথবা সিরিজ ল্যাম্প ব্যবহার করেও চেক করতে পারেন, তবে সাবধানে করবেন। তো আমি লকগুলো এখানে সেটিং করে দিচ্ছি। আমার যে ভার্টিক্যাল আকারে যে সকেটটি রয়েছে তা রিপেয়ার করা হয়ে গেছে। এবার প্রত্যেকটি সকেট আমি শর্ট করে দিলেই মূলত সিরিজ ল্যাম্প শো করবে, অর্থাৎ সাপ্লাই সংযোগ ঠিক হয়ে গেছে। কিছু কিছু সকেটে মূলত এইভাবে লক করা থাকতে পারে এবং কিছু কিছু সকেটের সঙ্গে স্ক্রু ব্যবহার করা থাকে এবং এই সকেটের বেজের সাথে কিছু ক্যাবেল রয়েছে, এই ক্যাবেলটি ঘুরিয়ে ঘুরিয়ে মূলত ইন এবং আউট করতে হয়। কম্বাইন্ড সকেট ব্যবহার করে কিভাবে মাল্টি সকেট তৈরি করবেন তার একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। তো এই ধরনের মাল্টি সকেট হেভি মানেরও পাওয়া যায়, যদিও আপনারা যদি কিনতে পারেন তাহলে কিনে ব্যবহার করতে পারেন এবং রিপেয়ারযোগ্য হলে তা অবশ্যই রিপেয়ার করে নিতে পারেন। তো এরই সাথে সাথে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।